হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের এই ভিডিওটাতে আমি তোমাদের সাথে শেয়ার করবো একটা ছোট্ট ব্লগ, যেখানে আমি আমার কলেজে গিয়েছিলাম অ্যান্ড নস্টালজিক হয়ে গিয়েছিলাম বিকজ এটা মেবি আমি 1 বছর পর, অলমোস্ট 1 বছর পর আমি আমার কলেজে যাচ্ছি। আমাদের বেসিক্যালি সার্টিফিকেট দেওয়া হচ্ছিল, তো সেই জন্য আমি যাচ্ছিলাম আমার সার্টিফিকেটটা কালেক্ট করতে। তো দ্যাট ইজ, তোমরা হয়তো দেখে অনেকে বুঝবো যেটা কোন কলেজটা। এখন সেই দিন ওয়েদারটা এত সুন্দর ছিল, তো আশেপাশের সব কিছু দেখে আমার অনেক ভালো লাগতেছিল। একদম পুরাই গ্রিনারি, আগেও অনেক গাছপালা ছিল, এখন আরও বেশি হয়ে গেছে। সো দ্যাটস এ ভেরি প্রিটি নাইস থিং দ্যাট আই রিয়েলি লাইক অ্যাবাউট ইট। ওকে, তো এরপর আমি চাই আমার সার্টিফিকেটটা কালেক্ট করি, দেন একা একাই একটু ঘুরি। আমার বেশ ভালো লাগতেছিল যে এই জায়গাটা আমি আবার আসছি। আমার মনে হচ্ছিলো যে এখান থেকে কত হাঁটাহাঁটি করছি, কত গল্প করছি, কত আড্ডা, কত ঘোরাঘুরি, একসাথে টিফিন টাইমে খাওয়া, কত মজা হয়েছে না। আর আজকে দেখো, আমি সেদিন অ্যাকচুয়ালি একা গেছি, একদম একা গেছি। দেন ওভাবে দেখছিলাম এটা সেটা, একটু ঘুরলাম ফিরলাম, একা একাই পিছনে গেলাম, মাঠে গেলাম, দেন চলে আসার পর আমার খুবই দই ফুচকা খেতে মন চাচ্ছিল। তো আমি একটা পুরানো রেস্টুরেন্টে গিয়ে দই ফুচকা খাই অ্যান্ড খেয়ে দিয়ে চলে আসি। পুরানো বলতে আমি অ্যাকচুয়ালি আমরা সবাই অ্যাকচুয়ালি ওখানে যেতাম, অনেক মজা করতাম। সো ওই দোকানটায় গিয়ে আমরা আমি একাই গিয়েছিলাম, দই ফুচকা অর্ডার করি, দেন খাই, দেন চলে আসি। দ্যাটস ইট। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং। প্লিজ টু সাবস্ক্রাইব। বাই বাই।